হ্যালো হ্যালো চেক হ্যালো প্রাণ স্বামী ধন আমার অন্ন খাও পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যাও। একি প্রভু যে আমার তবু যাচ্ছে না, ওঠো না প্রভু, দেখো আমি যে তোমার জন্য অন্ন নিয়ে এসেছি। প্রভু একি প্রভু যে আমার কিছুতেই যাচ্ছে না, না না যেমন করেই হোক আমাকে প্রভুকে জাগাতেই হবে। ওঠো না গো, ওগো ওগো প্রভু উঠো। ওই এখন নিলেন প্রভু বিবাহ করিয়া, বিবাহ করিয়া কেমনে ডাকিব তোমায়, কিবা নাম ধরিয়া। একি প্রভু যে আমার কিছুতেই যাচ্ছে না, না না আমি আমার শ্বশুর বাবা আমার শাশুড়ি মাকে কথা দিয়েছি আজ সারা রাত জেগে থাকবো। নানা যেমন করেই হোক আমার স্বামীকে জাগাতেই হবে। ওঠো না প্রভু। ওই অন্ন হইল খরো খরো আর ব্যঞ্জন হয় গো বাসি, ঘন
ওগো প্রভু জেগে ওঠো না, অন্ন হইল খর খর, ব্যঞ্জন হয় গো বাসি, ঘন ওটা দুধের ছানায় পড়িয়াই রইল মাছি। প্রভু যে আমার তবু জাগছে না, জাগো না প্রভু। ওগো স্বামী জেগে ওঠো না, আমি প্রভুকে কেমন করে জাগাই? না না, আমার স্বামীকে জাগাতেই হবে। ওই ডাকি আই জাগাইলে প্রভু বলবে আমার কালী। ডাকি আই জাগাইলে প্রভু বলিবে আমার কালী। জাগাইলে প্রভু বলিবে ঠাঙ্গরে গালি, হিলাইয়ে জাগাইলে প্রভু বলিবে স্বামী মারি। একি প্রভু যে আমার কিছুতেই যাচ্ছে না। না না, যেমন করে হোক জাগাতে হবে আমার স্বামীকে। এই তো এখানে চন্দন কাষ্ঠ রয়েছে, এই চন্দন কাষ্ঠের ছিটা দিয়ে আমার স্বামীকে আমি জাগাবো। ওই চন্দন খুশি কটরাই ভরিব, চন্দনের ছিটা দিয়ে স্বামীকে জাগাবো। বেহুলা, তুমি আমার জন্য অন্ন নিয়ে এসেছো বেহুলা? দেও বেহুলা দেও, আমি অন্ন গ্রহণ করি। আমি যে তোমার জন্য অন্ন নিয়ে এসেছি। দেও বেহুলা দেও। কি বেহুলা, আমার গায়ে চন্দনের ফোঁটা কেন? প্রভু আমার আসতে দেরি হয়েছে বলে তুমি যে ঘুমিয়ে পড়েছিল, তাই তো প্রভু তোমাকে জাগার জন্য আমি চন্দন ঘষে তোমার শরীরে ছেটা দিয়েছি। প্রভু কি বলছো বেহুলা? হ্যাঁ প্রভু হ্যাঁ। ছোট থেকে পিতামাতা মানুষ করেছে মরে, না দেখো ফুলের বাড়ি, আর তুমি নারী হয়ে দিলে আমি চন্দনের বাড়ি। প্রভু কি বলছো প্রভু? দূর হয়ে যা কান্নাকাটি। না, এই আমার লোহার মেন্ডুঘর থেকে। না প্রভু না, ও কথা বলো না। তবে আজই কারো অন্য তোমার আমি রাখিলাম এই চাপা দিয়ে, কালকে তোমার অন্য আমি খাবো ওই বিচার করে। বেশ প্রভু।
প্রবেশ করলো, তখন ওই বালার মুখখানা সে নজরে দেখলো। সে দেখার পরে সে ভাবছে যে এ যে নিষ্পাপ, একে আমি দংশন করতে পারবো না। কিন্তু এদিকে মা মনসা দেবী সে বারবার নাগিনীকে বলছে, নাগিনী 3 পর রাত প্রায় কেটে গেছে, এই নিশিত প্রভাত কালে যদি তাকে আমি দংশন না করতে পারি, তাহলে যে এই ত্রিভুবনে আমার পূজার প্রচার হবে না। নাগমাতা তুমি যাও, ওই লক্ষিন্দরকে দংশন করো। তখন নিরুপায় হয়ে ওই নাগিনী কি করলো, ওই বিপুলাকে জাগ্রত করবার চেষ্টা করে গেল। আরে উঠো উঠো সতী বালি চেতন বরকা, আরে চেতন হইয়া তোমার স্বামীকে জাগাও। আরে অনেকে ডাকিল নাগিনী চেতন না হইল। আরে বালার চরণে গিয়া শয়ন করিল। এবার বালার চরণ খালি মস্তকে ঠেকিল। আরে নিজ দোষে মরে বালা মর দোষ না। আরে চন্দ্র সূর্য সাক্ষী রেখে কামর মারিল। আরে এত কামর দুইও কামর তিন কামর মাইল। আরে সেখান হতে নাগে মাতা গমন করিল। এবার পায়তে উঠিয়া বিষে হাঁটুয়ায় উঠিল। আরে হাঁটুয়ায় উঠিয়া বিষ মস্ত ভরা হইল। সুন্দরী সুন্দরী বইলা বলা বাবা রাজা ধনন্তরী, এই লোহভাসরের চোট তো দিকে শুধু সর্প সর্প সর্প। এই যে আমার বাবা বলেছিল কি সে আমার বাবা, আমি যে আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না মাগো। ওরে বিপুলা তুমি একটিবার জেগে উঠো, আমি যে আর বিষের জ্বালা সইতে পারছি না রে বিপুলা। তুমি জেগে উঠো না বিপুলা, তুমি জেগে উঠো না মা। এই যে আমার বাবা বলেছিল, সে গা মারলো মা গো মা। বিপুলা তুমি জেগে উঠো না ভাই, একটিবার জেগে উঠো, জাগবে না রে বিপুলা। ওই নাই উঠো বিপুলা, জ্বালাও বাতি। আরে ভাই আছে বঙ্গ ওই রাত্রি,
বিপুলা বিদ্যাধরী এই নেই দেব চলে ছাড়ি উঠো বিপুলা বিদ্যাধরী এই নেই দেব চলে ছাড়ি বিপুলা তুলো গো কে জাগো বিপুলা তুলো গো কে জাগো বাবা মার বিপুলার মাও আসলে আমার চুক্তি বাজে বিপুলা চালাও তো দেখি তো আর চন্দ্র উঠো বিপুলা চালাও তো দেখি তো আর চন্দ্র কি বিপুলার বোধই প্রায়না বাঁচিবে রাত্রি প্রভাত হইল কিসের প্রাণ রাত্রি প্রভাত হইল কিসের প্রাণ বিপুলার বোধয় এই যে আমার চারদিকে ঘোরটা এসছে বিপুল এই পত্রখানি তোমার আমি বালিশের উপরে লক্ষ্যে দিয়ে গেলাম আমাকে না পুড়িয়ে ভেসেছে ওই দেবতার পুরে তবে আমায় তুমি তো দেখতে পাবে মা মা বিপুলা কি স্বপ্ন শুনলাম আমি নিত্য গীত করি প্রভু দিবস রজনী লোহার ডান চামের রশ্মি দুধের সাজনী যে তোমাকে ধরিতে চায় সে আমি জানি চৌদিকে শুনি প্রভু বাজিনার রোল তুমি মরা আমি সতী করি গন্ডগোল দু চোখ বুঝে থাকি প্রভু চোখে নিদ্রা নাই আজি কারো রাত্রি প্রভু যা করে মোরে গোসাই একই স্বপ্ন শুনলাম আজ আমি না না এই স্বপ্ন সত্যি হতে পারে না হগো প্রভু একই প্রভু তুমি ভূমিস্থলে পড়ে আছো একই প্রভু ওঠো না আমি যে তোমার জন্য অন্ন নিয়ে এসেছি একই সর্ব শরীরে নীলে নীল হয়ে গেছে তবে কি আমার স্বপ্ন সত্যি না না আমার স্বপ্ন সত্যি হতে পারে না ওগো স্বামী জেগে ওঠো না গো
তুমি কি অভিমান করিয়াছ আমি তোমার জন্য অন্ন নিয়ে আসতে দেরি করেছি বলে? ওঠো না প্রভু, ওঠো না। একি প্রভু যে আমার কিছুতেই যাচ্ছে না, এই স্বপ্ন সত্যি হতে পারে না। ওগো ওগো প্রভু, আমি যে বড় আশা করি তোমার সাথে ঘরে বেঁধেছি, সুখী সংসার করবো বলে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ওগো ওগো স্বামী, জেগে উঠো না, উঠো না। ওগো বাবা, ওগো মা, আমার যে স্বপ্ন ব্যর্থ হয়ে গেছে। ওগো প্রভু। শশী কাকু, আপনাকে গৃহণময় ডাকা হচ্ছে।
আমার বৌমা কেন কান্নাকাটি করছে আমি কিছু বুঝতে পারছি না। বৌমা তোমার কি হয়েছে বলো না আমায়, আমি একবার খুলে বলো বৌমা। বধূ মা ও গো, আজ কেন কাঁদোয়া, আজ তোমারও কাঁদো শুনে কারো ফেলিনা। ভগবা আমি যে তোমার কথা রাখতে পারলাম না বৌমা আমার যে সব কিছু শেষ হয়ে গেছে বা তোমার কি হয়েছে বলো বৌমা, আমায় একটুখানি খুলে বলো। ওই আমি বলি ও মা জননী কি বলিব গইয়ার আমি বলি ও মা জননী কি বলিব গইয়ার আজিকাল রাত্রে মৃত্যু হয়েছে স্বামী গো আমার আমি বলি ও চুরি মাটি বলিব গয়া আজিকাল রাত্রে মৃত্যু হয়েছে স্বামী গয়া আমি বলি ও মা জননী কি বলিব আর আজ কারো রাত্রি মৃত্যু হয়েছে স্বামী গো আমার তুই মিথ্যে কথা বলছিস। আমি যে তোমার কথা রাখতে পারলাম না মা বাবা লোকাই বাবা বাবা লোকাই ওগো মা ওরে লোকাই বলো না বাবা কোথায় আছে বাবা আসলে যদি তোমার শ্বশুরকে আসতে বল। বাবা আসলে যদি আমার স্বামী বেঁচে যায় বলো না মা বাবা ওগো বাবা লোকাই কথা বল বাবা, কি হয়েছিল তোমার বোন এসেছে, এভাবে মাটিতে শুয়ে আছে কেন? কথা বলো না। ওরে লোকাই তুমি একবার আমাকে মা বলে ডেকে
ওগো রানী, তুমি একটিবার আমাকে তুমি আর এভাবে কাঁদছো কেন ভাই? তোমার কি হয়েছে তুমি আমাকে প্রকাশ করে খুলে বলো গো। স্বামী আমার সাথে শরীর গাতি বিঁধে গেছে, আমার লক্ষ্যই কথা বলছে না। ওগো রানী, তবে আর আমার সত্য পুত্র লক্ষ্মীধর তোমাকে কথা বলছি না। তবে হলে কি আমার সত্য পুত্র লক্ষ্মীধর আজ কি হয়েছে? আজ বেঁচে নেই স্বামী, দেখো। ওগো রানী, তুমি আর এভাবে কেঁদো না ভাই। আরে পুত্র লক্ষ্মীধর, ওগো সরিতা, স্বামী আজ আমার সত্য পুত্র লক্ষ্মীধর আমাদের সাথে দেখো, আর কোনদিন আমার পুত্র লক্ষ্মীধর আর আমাকে বাবা বলে ডাকবে না, আর তোমাকে মা বলে ডাকবে না ভাই। আরে পুত্র লক্ষ্মীধর, তুমি একবার আমাকে বাবা বলে ডেকো, আর তোমার মাঝে পাশে বসে রয়েছে, তুমি তোমার মাকে মা বলে একবার ডেকো না বাবা গো। ডেকো না বাবা, তুমি একবার আমাকে বাবা বলে ডেকো। দেখলে স্বামী, আরে কোনোদিন আমাকে মা বাবা বলে ডাকবে না, আমাকে কোনোদিন ডাকবে না। আর কোনদিন আমার সত্য পুত্র লক্ষ্মীধর আমাকে বাবা বলে ডাকবে না ভাই। ওগো সনিকা, হয়তো আমার ছোট্ট বৌমা ওই শিব মন্দিরে গিয়ে কান্না করতে করতে সে যে বিকুল হয়ে পড়েছে। যাও রানী, তুমি আমার ছোট্ট বৌমার কাছে যাও গো। আমার সত্যি এখানে ডাকবো না, চলো আমরা আমার সঙ্গে বাড়িতে নিয়ে যাবো। ঠিক আছে রানী, আমরা সবাই মিলে আমার শিব মন্দিরে আমরা নিয়ে যাবো। কি বাচ্চা মরে ছাড়িয়া গেল, ভাবনি দারুণ হয়া।
না সম্পত্তি রে বাবা খাবে